আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি কানাডা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমাদের খুবই স্নো পড়তেছে, তো মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আপনারা দেখে এনজয় করবেন। এটা হচ্ছে আপনার ছোটো ছোটো হয়ে চোখের মধ্যে মানে পাথরের মতো নিক্ষেপ করে। উফ, ঠান্ডা মোটামুটি আছে, বাট oh my god, everything become white. Oh Allah, সব কিছু ব্ল্যাক হয়ে গেছে, সরি হোয়াইট হয়ে গেছে, সাদা সাদা সব কিছু। গাড়ি সরি সব ক্লিন করতে হয়। একবার ক্লিন করলে 1 ঘন্টার ভিতরে সব কিছু আবার সাদা হয়ে যায়। Oh my god, সব কিছু সাদা হয়ে গেছে। এটা আমার ঘরের সামনে মনে হয় ক্লিন করতে হয়। জাগিটা অবস্থা খারাপ হয়ে গেছে। আজকে সারাদিন পড়বে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।